অন্তরে হৃদয়ে মাঝে বসতে পারো তাহলেই তোমার চরণে আমি কেন পুষ্পাঞ্জলি দেব না কিন্তু আমি জানতে পারি বুঝিতে না পারি নারীর কণ্ঠবাণী কে হতে পারো তুমি বাছা কে কে এই নারীর কণ্ঠস্বর শুনে চিনিতে পারলি না মন না তো তবে শোনো বাছা চন্দ্রধর আমার নাম শ্রবণ করলে তুমি দাঁড়িয়ে থাকতে পারবে তো আমি তো দাঁড়িয়ে থাকতে পারবো না নিশ্চয়ই পারবো নিশ্চয়ই ভালো ভালো বলো তোমারই আমি নাম এখানে জানতে চাই তুমি কোনই দেবী তবে শোনো হে চম্পক চূড়ামণি কে বণিক চাঁদ সদাগর শিবি দুহিতায় আমি নাগিরি জননী আমি পাতালি বাসিনী আমি আমার আশীর্বাদ করবার জন্য আমার পুত্রকে আশীর্বাদ করবার জন্য সিজবা পরিত্যাগ করিয়া এসেছি এই সৌতালিতে তুই তো আমাকে অনেক অনেক এগিয়ে দিয়েছিস ভেবেছিলিস কি অযোধ্যানের রাজপ্রাসাদে আমার মন সম্মান যত ধুলার সাথে মিশিয়ে দেবে কিন্তু বললেন গানে চন্দ্রধর তোর ছলো না কোনোদিন পূর্ণ হবে না কখনোই বণিক চাঁদ সদাগর মানব কুলে জন্ম নিয়ে দেবীর সঙ্গে বাদবি সংবাদ করিয়াছ তোমার অহংকার কাবি চূর্ণ করবো কি তুমি আমার পুত্র মতো তুমি যদি আমায় পুজো দাও বাছা আমি স্বর্গধামে স্থান পাবো তুমি যদি মা বলি আমার শরীর নত স্বীকার করো আমি বিশ্ব মাজারে বিশ্ব পূজিতা হব দাও বাছা তুমি আমার গাল লাল ছোড়া ধিৎকারি অপমান করো না দেবীর অপমান করলে মহাপাপ দেবীকে গাল দিলে তার কষ্ট হয় বাছা তুমি একটি পুষ্প দাও যখন চাঁদের কাছে এসেছিস আজকে তোর মন আশাটাই পূর্ণ করব তবে এমন আশা পূর্ণ করব জীবনে আর এই চাঁদের কাছে আসবে না আমার হাতের হাতল জষ্টি এই হাতল জষ্টি তোর প্রতি প্রহার করবা তাহলে তোর ওই সর্বধারে মস্তকটাকে ভেঙে যাবে চুরমার হয়ে তারপরে ধুলার সাথে গড়াগড়ি যাবে আর কোনোদিন পুজো চাইতে পারবে না তোরে চরণে পুষ্পাঞ্জলি দেবে চাঁদ এই হাত দিয়ে তোকে এমন তোমার অহংকার তোমার দর্পকে আমি এখনো সময় নেই তো তোমার মা বলে মস্তক দোকানি দেবী বলে আমার কি করে কল্পনা করলে তোর মতো ঠেমনা ভাতারিকে এই চাঁদ পুষ্পাঞ্জলি দেবে কি করে কল্পনা করলে এই কোটিশ্বরের পুত্র তোকে মা বলে সম্ভাষণ করবে দিতেই হবে চাঁদ দিতেই হবে এই দেবীর চরণে পুষ্প জল কখনো নয় স্বর্গই তোমার তো দাবি সেটি বণিক চাঁদ সদাগর দেবীত্ব প্রচার করবার জন্য
বিশ্বমাজারি বিশ্বপূজিতা হবার জন্য। তাই বলি চান দেবীর কাছে তুমি নত স্বীকার করো। না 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 চ্যাং ব্যাং খাস বেটি কচরে বনে বসবাস, চাঁদের কাছে পুজো নিতে চাস, যে হাতে পুজি আমি দে মুসলমানি, সেই হাতে না পুজবো আমি সিজুয়া বসে আমার মনোবাসনাকে আমি চুরমার করে দেবো। তা পারবে না, আমার একটু একটু করে তোমার মনোবাসনাকে আমি কি করবে? ঘটিশ্বরীর পুত্র তুমি, নামে চন্ডধর, দেবীর সঙ্গে বাদ করে ওরে চাঁদ সদাগর। দেবাদেবী মহাদেব তাহার কুমারী, ত্রিভুবনে পুজিবে চাঁদ তুমি। মরিতে মরিতে যদি যাই অসারিত, তথাপি নাহি দেব তোরে ভয়ে পুষ্প। এই সিদ্ধ হিতা নাগমাতা বিছাহারি, মরিবে মরিবে তুমি যাবে না রসার তো। সিদ্ধ হিতা মনসারি চরণী, কি করবে? ভেবে তুমি কোটিশ্বরে পচাবে নামে জগৎ সদাগর, যতদিন ধরার মাটিতে বেঁচে থাকবো নাহি দেব তোর পদে পুষ্প। ও সম্ভব চাঁদ সদাগর, ও সম্ভব। তোমার হস্তে আমি পুজো নেব এই ধরা ধামে, কোনদিনে নয়। তোমার হস্তে পুজো নি আমি বিশ্বমাজারি বিশ্বপূজিতা হব। তোর আশা কোনদিন মূল্য হয়। স্বর্গের স্থানে তোর নারী যেতে পারবে না, তোর স্থান হবে ওই সিজুয়া। চন্ডধর, তুমি মহা ভুল করছো চাও। আজকে থেকে তোমার কি করবে? স্থান হবে কি? ওই শ্মশানে। তুমি ভয় খাচ্ছ, তুমি ভয় খাচ্ছ চাও। আমি মনসাকে স্পর্শ করতে তুমি পারবে না। মহামায়াবী ত্রিনয়নী জগৎ জননী শিবকন্যা আমি মনসা। যেদিন সম্বন্ধ মন্থনে বিষ উঠেছিল আমি বিষ পান করেছিলাম। আর এক নামে আমার বিশ্ব। যতই বিষ পান কর না কেন, তথাপি এই চাঁদকে কোনদিন বিষের কাতরে করতে পারবে না। মনসার বিষের তাপে, মনসার বিষের তাপে তোমার পুত্র মৃত্যু অনিবার্য। তোমার পুত্রকে আমি কি করবি তুই? কেড়ে নেব। পারবে না। যে সতীর অমরে কন্যা বৌমামন বাসরে ঘরে রোগ থাকবে, কি করে তার পতিকে দংশন করবে? নিজেকে সতী ভাবলে সতী হওয়া যায় না। তুমি সতী নারী বলে নির্বাচন করে নিজ পুত্র পুত্রবধূকে সৌতার দিল হবাসরে করে, সেই আশা আমি পূর্ণ হতে দেব না। তা কি ভেঙে দেব। তো তুই যদি সেটা ভেঙে দিতে পারিস, তাহলে তাহলে আমিও তোর বিস্তারটা ভেঙে দেব। ও হে সদাগর, গোড়ালি বাস
এসেছে। পুত্র যাবে জমালা, তোমার পুত্রকে আমি জমালে পাঠিয়ে দেবো। তোকে যেতে হবে জমকুণ্ডে। তোমার পুত্র যাবে আজকে জমের ভুবন। ওই সদাকা গোড়ালি বাক্স, পুত্র যাবি জমালা। তবে না আমার পূজা তারি করি রাজা। ওহি সদাকা গোড়ালি বাসা, পুত্র যাবি জমালা। তবে সমতুল্য পেয়েছি দুর্লভ লক্ষ্মী
আমি কি দিতে হবে তা যাবে তোমার যাবে পালা যাবো না ওহে সাদা ঘোড়া নিবাস উত্তর যাবে জমালা এখনো সময় রয়েছে দেবীর কাছে তুমি নত স্বীকার করো দেবীর চরণে পুষ্প জলে দাও আমার পুষ্প যাবে আজকে জমালো এ বনে 400 টাকা আমার নয় তুই যাবে জমকণ্ডে স্বয়ং বিশ্বকর্মাকে স্মরণ করিয়া আসর ঘরে নির্মাণ করেছ আমার আশা কামি করে দেব যদি মনে না গিয়াছে পাতালি বাহিয়া পাতালে রেখেছি আমি কম্মনি করিয়া গ্রাস করে ফেলবে তুমি আমার নাককে গ্রাস করবে সে গম্ভীর তবে শোনো চাঁদ যদি মনে না কি আছে আকাশ বাহিয়া তোরে নাগে যদি আসে আকাশ বাহিয়া আসরে রেখেছি আমি ময়ূরী তৈরি করিয়া তোরে নাকে গ্রাস করবে মনে রেখো আমার নাককে তুমি কিছু করতে পারবে না আমি হই শিব দুহিতা মনসা তুই যদি হয় শিব দুহিতা মনসা তাহলে আমি হব শিবের পূজারী আমি হই জ্বলন্তী অগ্নি তুই যদি জ্বলন্ত অগ্নি হয়ে থাকিস তাহলে আমি হব আমি জলবা ডালে ডালে আমি যাবো পাতায় তুই কাঁদবি আমি হাসিব কেড়ে নেব চান তুই তোমার পুত্রকে আমি আমার পুত্রকে পাঠাবো আমি শিব দুহিতা মনুষার
যাকে অভিসম্পাত করে বণিক চাঁদ সদাগর অক্ষরে অক্ষরে পালন হয় এই মনসারী অভিসম্পাত কোনদিন ব্যর্থ হবে না। তোমার পুত্রকে আমি গাছের ঘরে কেড়ে নেব। কি বাসরে শত শত দারোয়ান প্রহরী, এই দারোয়ান প্রহরী তোরে নাকে যদি আসে বাসরে দাঁড়াইয়া তোরে নাকে করবে খণ্ড খণ্ড করে কেড়ে নেব। পারবি না? দেখবো তো। কি দেখবি? দেখবো চাঁদ। কি দেখবি তুই মরি? তোরে দেখবানি বানিয়া চাঁদি সদাগর দেখবো। কি দেখবি তুই? দেখবো। কেড়ে নেব। পারবি না? কেড়ে নেব। পারবি না? তোরে দেখবানি বানিয়া চাঁদি সদাগর। তোরে দেখবানি বানিয়া চাঁদি সদাগর। হবে না? তোরে দেখবানি বানিয়া চাঁদি সদাগর। তোরে দেখবানি বানিয়া চাঁদি সদাগর। হবে না? সৌতালি ভিতরিয়া লোহাসর ঘর আছে আছে। সৌতালি ভিতরিয়া লোহাসর ঘর আর সেইখানিতে ডংসাই বদল বলকে তোরে দেখবো। তোকে দেখবো। কি দেখবি তুই? তোরে দেখবো রে বানিয়া তোরে দেখবো রে বানিয়া সদাগর। তোরে মারিব এই গনি, তোরে মারিব এই কাহানি হেমকালের বাড়ি। তোরে মারিব এই কাহানি হেমকালের বাড়ি। আরে বাসর ঘরে থাকবে আজি বেহুলা লক্ষিন্দর। আরে বাসর ঘরে থাকবে আজি বেহুলা লক্ষিন্দর। অরে সেই বাসরে ডংসাইব। কি করবি? দুর্লভ লক্ষে তরে তরে দেখবো। তরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। তরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। নিস্তার নাই তোমার। আমার পুত্র যাবে আজকে জমির ভুবন। না না না, তবে শুনে রেখো চাঁদ, এই কাল বৈশাখীর ঝড়ে তোমার অভিসম্পাত করি চাঁদ। তুমি কাঁদবে। তুমি ভয় পাচ্ছ চাঁদ? তোমার ভয় ওই চন্ডধর কোনোদিন নয়। তোমার পুত্রকে যাবে। কি করবে না? তোমার ওই পাচ্ছে আরে চল চল, আমিও দেখবো তুই কি করে দংশন করতে পারিস দুর্লভ লক্ষিন্দর। তবে শোনো চাঁদ, অহংকার করেছিল লঙ্কার রাবণ, তার দর্প অহংকার চূর্ণ হয়েছে চাঁদ। মর্তে কুলে জন্ম নে দেবীর সঙ্গে বাঁধবি সম্বাদ। রাবণের মতো তোমার দর্পকে যাবি চট্টা করব। আরে আরে ওই কাহানি, তোর স্বপ্ন কোনোদিন পূর্ণ হবে না। তোর স্বপ্ন শ্মশানে, আর চাঁদের স্বপ্ন ওই হরিদ্বারে। আমি বলি সদাগরি বলি যে তোমার মা বলে পুজো করো আমারই চরণে। চন্ডিকা পুজিলে তুমি কি বা ধন পেলে, আমার পুজো করলে তুমি চন্ডিকা পুজি আমি যাহা ধনে পেয়েছি, তোর মতো ঢেমনা ভাতারিকে পুজে নাচ দেব তোকে লাথি। জোরে রেখো চাঁদ সদাগর, কোটিশ্বরের পুত্র তুমি নামে চন্ডধর। দেবীর সঙ্গে বাদ করিয়াছ ওরে চাঁদ সদাগর, করিলাম তোমার অভিসম্পাদ। তুমি কাঁদবে।
তুই কাঁদবি তুই কাঁদবি রে তুই কাঁদবি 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 না না তুই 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 পালিয়ে গেলে কেন যদি না পালাতিস যদি তোকে একবার ধরতে পেতাম রে কানি তাহলে তোর পুজো খাওয়া মুখটাকে আমি লাথিয়ে লাথিয়ে ভেঙে দিতাম না না এই মতে আমার দেবাদেব মহাদেবকে শয়নাপন্ন হতে হবে আর বিলম্ব নয় এই মতে সকল দারোয়ান প্রহরী মশাল বাহিনীদেরকে পাহারা দিতে বলবো এই মতে পাহারা দাও নমস্কার এই মহান যজ্ঞ আপনাদের সাহায্যের উপরে আপনারা যদি 10 টাকা 5 টাকা করে দান করেন এই যজ্ঞ দীর্ঘায়ু কামনা করে সকলেই আমাদের কমিটির দাদারা আপনাদের কাছে ধুতি নিয়ে যাবে যা পারবেন ওই ধুতির মধ্যে 10 টাকা 5 টাকা করে সকলে দান করবেন জয় মা মনসা জয় মা মনসা জয় মা মনসা আমি 85 প্যান্টার চেন লাগা সেই তো ভাবছি এত গরমে বাতাস কেন ঢুকছে ওই ছেলে আমার তো এখনই হাওয়া বেরিয়ে যাচ্ছে সারা রাত পাহারা দিলে ভয়ের কোনো কারণ নেই আমি সুসেন বদ্ধ বাসর ঘরের চারিপাশে বসে বসে করবো আমি সর্পযজ্ঞ দেখে কোন সর্প এসে লক্ষিন্দরকে দংশনে করে বাবু একটু আগে কার সঙ্গে ঝগড়া করছিলেন কই নদু এই যে ঘেমে গেলেন না খুব চিৎকার করে কথা বলছিলেন চিৎকার শুরু করেছিলাম আমার মহাদেবী শরণাপন্ন হয়েছিল আচ্ছা বলছিলেন যে পুজো দেব বলছিলেন না আজকে পাহারা দেবী চোখে যেন একটু ঘুম না আসে ওর যদি ঘুমিয়েছিস ঠিক আছে বাবু আমরা ঘুমাবো না চোখ তুলে নেবো কিন্তু আমাদের চোখ যদি ঘুমিয়ে যায় চোখ ঘুমে যায় তাহলে চোখটাকে তুলে নেবো হবে না ঠিক আছে চোখ তুলে নিবেন কিন্তু আমরা কানা হব না কানা হই না শোষণবদ্ধ বলুন মহারাজ এই মতে তাহলে নাকি যজ্ঞ শুরু করো হ্যাঁ তাই করবো আর সকলে পাহারা দেবে যেন অদিষ্ট খানির নাক সেই যজ্ঞে এসে পড়ে পড়ে যেন মারা যায় তাই যেন হয় মহারাজ তাহলে বলো জয় শিব শম্ভ জয় মা ভবানী জয় শিব শম্ভ সবাই জেগে থাকো যেন কেউ ঘুমিয়ে না পড়ে